সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি টুনির রান্নাঘর। টুনির রান্নাঘরে নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। তো আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল। ফুলকপি ডিম রেসিপি তৈরি করতে যা যা লাগছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ডিম, ফুলকপি, আলু, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, এলাচ দারচিনি বাটা, ধনেপাতা কুচি, ফোড়নে তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, জিরা, শুকনা মরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, সয়াবিন তেল তো থাকছেই। প্রথমে চুলা জালটা ধরিয়ে নেব ডিম সিদ্ধ করার জন্য। চুলার জাল ধরিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দেব। প্রথমে ডিমটা সিদ্ধ করে নেব। কড়াইয়ে জল দিয়ে দেব। ডিমটা সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব। ডিম দিয়ে কতটা ঝোল রান্না করতেছি। ডিম সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইটা পরিষ্কার করে বসাই নিছি, এখন আলুটা ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, আলু দিয়ে দেব। লবণ, হলুদের গুঁড়া, আলুটা ভাজা হতে হতে ডিমের খোসা ছাড়িয়ে নেব।
আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব। আলু ভাজার তেলে আরেকটু তেল দিয়ে দেব। এখন ফুলকপি ভেজে নেব। লবণ, হলুদের গুঁড়া, এখন ফুলকপির সিজন, তো ফুলকপিটা যাই রান্না করেন খেতে খুব ভালো লাগে। আর ফুলকপিটা আজকে ক্ষেত থেকে পাড়া, আপনার দাদা বাজার থেকে নিয়ে এসে একদম তাজা ছিল ফুলকপিটা। ফুলকপির সিজন এখন, একদম বাজারে একদম ভরা ফুলকপি। আর কপিটা আনলাম যে খুব টাইট, দামিও অনেক সস্তা। এখন তো একদম ভরপুর মানে সিজন, একদম সিজন। এখন সবজির পুরো সব সবজিরই সিজন, কিন্তু ফুলকপিটা অনেক উঠেছে। ফুলকপি ভাজা হয়ে গেছে, তুলে নেব। ডিমে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদের গুঁড়া, কড়াইয়ে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, লবণ হলুদ মাখানো ডিম দিয়ে দেব। ডিম ভাজা হয়ে গেছে, তুলে নেব। ডিম ভাজার তেলেই ফোড়ন দিয়ে দেব। শুকনা মরিচ, তেজপাতা, জিরা, এলাচ, দারচিনি, লবঙ্গ। ফোড়নটা হালকা ভেজে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ লাল লাল করে ভেজে নিয়েছি। এখন রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আর কিছু জল দিয়ে দেব যাতে মশলাটা পুড়ে না যায়। কাঁচামরিচ কেটে দিয়ে দেব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ।
মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন জল দিয়ে দেব। ঝোল ফুটে গেছে, এখন ডিম, আলু, ফুলকপি দিয়ে দেব। এখন এলাচ দারচিনি বাটা দিয়ে দেব। নামানোর আগে ধনেপাতা কুচি দিয়ে দেব। ধনেপাতাটা ইচ্ছা করলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। এখন তো ধনেপাতার সিজন, তাই দিলে ভালো লাগে খেতে আর কি। ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল হয়ে গেছে, নামিয়ে নেব। আলু, ফুলকপি, ডিম দিয়ে ঝোলটা একদম তৈরি। আপনার দাদাকে খেতে দিয়ে দেবো। আর এরকম করে রান্না করলে মাংসকেও হার মানায়। আপনারা বাসায় অবশ্যই এরকম করে ডিম, ফুলকপি, আলু দিয়ে রান্না করে দেখবেন। আর কেমন হয়েছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আগে খেতে পারে দেখবো, হ্যাঁ মনে না কেমন মনে ঠান্ডা ঠান্ডা মন্ডি প্রথমে দিই। এই তো দেখো, গরম গরম কিন্তু মন। হ্যাঁ শীতের ফুলকপি ও আলু দিয়ে ডিমের ঝোল তৈরি। এবার খেয়ে দেখি কেমন হয়েছে। খুব নরম, গরম কিন্তু। আচ্ছা খাও। মন বলতেছে টেস্ট একদম মাংসের মতো হয়েছে। আসলে স্বাদটা একটু মাংসের মতো লাগতেছে, ঝোলটাও ঘন ঘন হয়েছে। সব মিলে আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ব্লগটি এখানে শেষ করছি। ধন্যবাদ।